এমন একটা ভুতুড়ে আওয়াজ যেটা শুনে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিল। কি সেই আওয়াজ? ঝপ করে আমি আপনাকে বলে দিচ্ছি। আসলে ইন দা ইয়ার অফ 1970 রাশিয়ান সায়েন্টিস্টরা আমেরিকার সঙ্গে কম্পিটিশন করে পৃথিবীর ভেতরে গর্ত করতে শুরু করে, এটা জানার জন্য যে পৃথিবীর ভেতরে কি কি লুকিয়ে রয়েছে। এবং তারপরে প্রায় 20 বছর অব্দি প্রায় 7.5 মাইলের মতো গর্ত খোঁড়ার পরে টাকা পয়সা না থাকার জন্য এবং ভেতরে অনেক হাই টেম্পারেচার থাকার জন্য এসব খোঁড়াখুড়ি ঝোড়াখুড়ি বন্ধ করে দেওয়া হয় এবং এই গর্তটাকে সিল করে দেওয়া হয়। কিন্তু সিল করার আগে বিজ্ঞানীরা এই গর্তের ভিতরে একটা দামি মাইক্রোফোন রেখে দেয়, যাতে সেটা গরমে নষ্ট না হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে এটার মাধ্যমে পৃথিবীর ভেতরে কি কি আওয়াজ হচ্ছে সেটা রেকর্ড করা যেতে পারে। কিন্তু তারপরে বস এই আওয়াজটাকে শুনেই লোকে ভয় পেয়ে যায় এবং লোকে সেটাকে সাউন্ড অফ হেল মানে নরকের আওয়াজ বলতে শুরু করে দেয় এবং সেটা ছিল এই আওয়াজটি। এরপরে আপনিই বলুন এটা কিসের আওয়াজ হতে পারে?